আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। এই মুহূর্তে আপনারা দেখছেন তাওহীদ ইউটিউব। আসলে আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম। একটু কষ্টও লাগছে আবার দেখে আনন্দও লাগছে। তো আসলে আনন্দের চেয়ে কষ্টটাই বেশি। কারণ বর্তমান সময় আপনারা জানেন যে সিলেট অঞ্চলে, সিলেট বিভাগে, সিলেট জেলার ভিতরে বেশ কিছু থানা এবং বেশ কিছু এলাকা প্লাবিত হয়ে গেছে বন্যায় ভারতীয় পানিতে। তো আসলে সেখানকার মানুষের অবস্থাগুলো একমাত্র আ টিভি চ্যানেলগুলো বা যারা ভিডিও করে ছাড়ছে সেসব ভিডিওগুলো দেখলেই বোঝা যায় এবং যারা কাছে আছে তারা তো অবশ্যই বুঝতেই পারছে যে সেখানকার অবস্থা কেমন। তো আমি এখন যে ভিডিওটা দেখাচ্ছি সেটা একটু মজার ভিডিওই যে বন্যার পানিতে ঘরবাড়িতে পানি উঠে গেছে। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কেন মজার ভিডিও বলছি। তো আসলে মজার ভিডিও সেটা বড় কথা না। বড় কথা সবাই আমরা যারা বন্যায় প্লাবিত হয়ে গেছে তাদের জন্য দোয়া করি খুব শীঘ্রই যেন পানি সরে যায় এবং তারা যেন সেই বন্যা বন্দি থেকে মুক্তি পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবকিছু নিউজ পাওয়ার জন্য আমাদের তাওহীদ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করবেন। তো চলুন আমরা ভিডিওটুকু দেখে আসি।